আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমানে পিসির সবগুলো কম্পোনেন্টের প্রাইস কিন্তু হাই। তো বর্তমান বাজারে দাঁড়িয়ে সবথেকে কম দামে কত টাকায় একটি পিসি বিল্ড করলে আপনি কাজ করতে পারবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে সকল প্রোডাক্ট আমাদেরকে পাঠিয়েছে এক্সেলেন্স কম্পিউটার। তো আমরা চলুন দেখে নিই আজকের এই পিসির প্যাকেজের দাম কত এবং এই পিসির প্যাকেজে কি কি প্রোডাক্ট রয়েছে। তো ভিডিওর শুরুতেই বলে দিই, এই পিসির প্যাকেজের দাম কিন্তু মাত্র ৮,৯৯৯ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটি একটি প্রমোশনাল প্রাইস। মাত্র এই ৮,৯৯৯ টাকার পিসিটি কাদের জন্য? যারা স্টুডেন্ট ভাইয়েরা রয়েছে, যারা স্টার্টিংয়ে কম্পিউটার স্টার্ট করবে বা কম্পিউটার শেখা শুরু করবে, যারা ফ্রিল্যান্সিং শুরু করবে, অথবা যারা অফিস ওয়ার্ডের কাজ করে, অফিসিয়াল যে কাজকামগুলো করে, তারা কিন্তু খুব সহজেই এই পিসির কনফিগার দিয়ে এই কাজগুলো চালিয়ে নিতে পারবে। এবং যেহেতু এই পিসিটি আপনার কমপ্লিটলি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে সাজানো, সেক্ষেত্রে আপনার ইউজের ক্ষেত্রে কোনো রকমের কোনো প্রবলেম হওয়ার কথা না। তো চলুন দেখে নিই এই পিসির প্যাকেজে কী কী প্রোডাক্ট রয়েছে। এই পিসির প্যাকেজে প্রসেসর হিসেবে রয়েছে i3 এর সেকেন্ড জেনারেশন একটি প্রসেসর, যে প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস আছে 300 থেকে 400 টাকা এর মাঝে, এবং যেটির ওয়ারেন্টি থাকবে 1 বছর। এরপরে এই পিসির প্যাকেজে র্যাম হিসেবে রয়েছে অ্যারাটা ব্র্যান্ডের DDR3 4GB একটি ডেস্কটপ র্যাম, যে র্যামটির ওয়ারেন্টি থাকবে 2 বছর, এবং এই র্যামটির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে কিন্তু 1000 টাকা থেকে 1200 টাকা। ভিউয়ার্স, এরপরে এই পিসির প্যাকেজে কোনো হার্ড ড্রাইভ নেই, এসএসডি কিন্তু ব্যবহার করা হয়েছে যাতে সিস্টেমটি স্মুথলি চলে। এবং এই পিসির প্যাকেজে রাখা হয়েছে ইনম্যাক্স ব্র্যান্ডের একটি 128GB SATA এসএসডি, যে SATA এসএসডির বর্তমান মার্কেট প্রাইস আছে 2500 থেকে 3000 টাকা, এবং যেটার ওয়ারেন্টি রয়েছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এই এসএসডিটা এখানে কিন্তু রাখা হয়েছে। এরপরে এই পিসির প্যাকেজে মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে অ্যাটলাস ব্র্যান্ডের H61 সিরিজের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যাতে এই সিস্টেমটা কিন্তু আপনারা স্মুথলি রান করতে পারবেন। কারণ এখানে যদি আপনারা রিফারবিশ বা রিকন্ডিশন মাদারবোর্ড দেন, তাহলে সিস্টেমটা অনেক সময় কোলাপস করবে। তো ব্র্যান্ড নিউ এই মাদারবোর্ডটি 1 বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে একটি প্রাইস রয়েছে 2000 থেকে 2200 থেকে 2500 টাকা। এবং সর্বশেষ এই পিসির প্যাকেজে কিন্তু একটি ব্র্যান্ড নিউ কিবোর্ড এবং একটি ব্র্যান্ড নিউ কিন্তু মাউস রয়েছে, যেটির ব্র্যান্ড নিউ কিবোর্ডের দাম রয়েছে আপনার অ্যারাউন্ড 300 থেকে 400 টাকা, এবং মাউসের দাম রয়েছে 150 টাকা থেকে 200 টাকা। ভিউয়ার্স, এই পিসির প্যাকেজে সুন্দর একটি ক্যাসিং কিন্তু অফিসিয়াল ক্যাসিং কিন্তু এই পিসির প্যাকেজে রয়েছে, যে ক্যাসিংটির প্রাইস রয়েছে অ্যারাউন্ড 1000 টাকা থেকে 1200 টাকা। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে এই পিসির প্যাকেজে কিন্তু একটি ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই কিন্তু ইউজ করা হয়েছে, যাতে সিস্টেমটা কোনো সময় প্রবলেম না করে। এবং এই পাওয়ার সাপ্লাইটি হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটিতে আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। তো কমপ্লিটলি এই পিসির প্যাকেজটি যদি আমরা হিসাব করি, তাহলে এটার প্রাইস দাঁড়ায় অ্যারাউন্ড 10 থেকে 11,000 টাকা। তো এটা অপার প্রাইসে এক্সেলেন্স কম্পিউটার দিচ্ছে মাত্র 8,999 টাকা। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এক্সিলেন্স কম্পিউটারে যোগাযোগ করে কিন্তু এই কম্পিউটারটা আপনারা পারচেস করতে পারবেন, এবং এসে দেখে শুনে যদি ভালো লাগে আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়া তাদের কিন্তু ডেলিভারি ফ্যাসিলিটি আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।